বর্ষার সময় যে ফুলের কথা সবার আগে আমাদের মাথায় আসে সেটি হলো রেইন লিলি। এই ফুল গাছটি সারা বছর থাকলেও বর্ষার সময় এতে প্রচুর ফুল হয়। নমস্কার বন্ধুরা, আমি সুচন্দা আপনাদের সকলকে গার্ডেনিং অ্যান্ড লটমোর চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই গাছের প্রপাগেশন এবং সয়েল মিক্স নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। টব থেকে গাছ তোলার আগে এর জন্য মাটি তৈরি করে নেব। এর মাটি তৈরিতে বিশেষ কিছুর প্রয়োজন নেই। মাটি, কম্পোস্ট, গোবর সার আর কোকোপিট দিয়ে সহজেই এর মাটি তৈরি করে নেওয়া যায়। রেইন লিলি কিন্তু ময়েশ্চার খুব বেশি পছন্দ করে, তাই কোকোপিট অবশ্যই দেবেন। আর যদি কোকোপিট না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট বা গোবর সার একটু বেশি মাত্রায় দিতে হবে। যেহেতু আমি এখানে প্লাস্টিকের টব নিয়েছি তাই নিচে অনেকগুলো ছিদ্র করেছি, যাতে অতিরিক্ত জল সহজেই বেরিয়ে যেতে পারে। মাটিতে যাতে ছিদ্রগুলি বন্ধ না হয়ে যায় সেই জন্য আমি এখানে ইটের শুকরির একটি লেয়ার দিয়েছি। কিছু মাটি দেওয়ার পর এখানে কিছু শুকনো পাতা ছিল, এগুলি আমি দিয়ে দিলাম। দিয়ে এর উপর আবার মাটি চাপা দিয়ে দিলাম। এগুলি থেকে কিন্তু গাছ অনেক পুষ্টিগুণ সংগ্রহ করতে পারবে। সব রেডি হয়ে গেছে, এবার চলুন টব থেকে গাছ বের করে নিই। দেখুন পুরো রুট বাউন্ড হয়ে গেছে। এটিকে আস্তে আস্তে সময় নিয়ে সাইডের মাটিগুলি ছাড়িয়ে নেব। এবার হালকা হাতে বাল্বগুলি ধরে টানলেই কিন্তু গাছ আলাদা হয়ে চলে আসবে। আমি একটি টবেই সবগুলি গাছ বসিয়ে দেব। আপনারা চাইলে আলাদা টবেও বসাতে পারেন। এইভাবে রেইন লিলি বাল্বের মাধ্যমে প্রপাগেট করা খুবই সহজ। আমার গাছ বসানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আশা করছি আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যেই পুরো টব গাছে ভরে যাবে। বাল্বগুলিকে আলাদা করার সময় অনেকটাই শিকড় নষ্ট হয়েছে, তাই গাছ একটু শক পাবে, সেটাই স্বাভাবিক। সেই শক থেকেই গাছের কিছু পাতা হলুদ হয়ে গেছে। প্রপাগেশন বা রিপোর্টিংয়ের পর আপনাদের গাছেও যদি এরকম হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, 4-5 দিনে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। রেইন লিলি সানলাইট খুবই পছন্দ করে। আমি গাছ লাগানোর 3 দিন পরই ফুল সানলাইটে দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন নতুন গাছ বেরোতে শুরু করে দিয়েছে, আবার একটি গাছে নতুন কুঁড়িও চলে এসেছে। রিপোর্টিংয়ের পর এটি প্রথম ফুল। এর আগামী দিনের আপডেট অন্য কোনো ভিডিওতে বা শর্টসের মাধ্যমে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। টাটা।